হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ভারতীয় ফুটবল। এতক্ষণ হয়তো আপনারা সব ড্র দেখছেন এশিয়ান গেমসের এবং অবশ্যই ফুটবল ওয়ার্ল্ড কাপ 2026-এ ইন্ডিয়া কোন দলের থাকছে, তো সেই নিয়ে কিন্তু ভিডিও আমরা এর আগে দিয়েছি। এইবারে কিন্তু ভিডিও শুধুমাত্র আমরা ইস্ট বেঙ্গলকে নিয়ে দেবো, অর্থাৎ হ্যাঁ, কলকাতা ফুটবল লিগে আজকে কিন্তু ইস্ট বেঙ্গল খেলতে নামছে এবং এই ম্যাচে তারা কি নতুন করে জয়ে ফিরে আসবে, কারণ আগের ম্যাচে কিন্তু বিএসএস এর কাছে তারা আবার আটকে গেছে। এবং শুধু তাই নয়, পরপর 3 দিন 3টে বড় দল কিন্তু একদম নাস্তানাবুদ হয়েছে। গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট তারা আটকে গেছে, তার আগের দিন মোহামেডান স্পোর্টিং ক্লাব হেরে গেছে, তারও আগের দিন ইস্ট বেঙ্গল কিন্তু ম্যাচ ড্র করেছে। আজকে ইস্ট বেঙ্গলে ঘুরে দাঁড়ানোর সময় আজকে কিন্তু ইস্ট বেঙ্গল মাঠে নামবে অবশ্যই ইস্টার্ন রেলওয়ে এফসির বিরুদ্ধে। তো সেই ম্যাচে সম্পূর্ণ আমরা কিন্তু প্রিভিউ এইটাতে দেব, তার সঙ্গে সঙ্গে গতকালকে খেলার রেজাল্টগুলো দেবো এবং আজকে কোন কোন খেলা আরও আছে সেগুলো কিন্তু জানাবো। তো বন্ধুরা চলুন এখন পৌঁছে যাই মেন ভিডিও। তো প্রথমেই জানাই গতকালকে খেলাগুলো। দেখুন, গতকালকে মোহনবাগান সুপার জায়ান্ট 1-1 গোলে ড্র করেছে কালীঘাট এমএস এর সঙ্গে। খিদিরপুর কিন্তু আরিয়ান এফসির কাছে 4-0 গোলে হেরে গেছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং রেলওয়ে এফসি 1-1 গোলে ড্র করেছে। তো আরেকটা খেলা যেখানে কিন্তু জস টেলিগ্রাফ 2-0 গোলে হারিয়ে দিয়েছে পুলিশ এসিকে। তো উল্টো দিকে আজকে কিন্তু খেলা আছে 3টে, সেই খেলাগুলো প্রথম জেনে নিই। আজ কিন্তু খেলতে নামবে কাস্টমস বিএসএস এর সঙ্গে, ওয়ারি এসি খেলতে নামবে ভবানীপুরের সঙ্গে এবং ইস্ট বেঙ্গল খেলতে নামবে কিন্তু ইস্টার্ন রেলওয়ে এফসির সঙ্গে। এই মুহূর্তে যদি এই গ্রুপ বি এর টেবিল দেখেন, ইস্ট বেঙ্গল কিন্তু আছে 5 নম্বরে। তো একটা বড় দল 5 নম্বরে আছে, সেটা কিন্তু সাধারণভাবে মেনে নেওয়া যায় না। তাই হয়তো গতকাল ইস্ট বেঙ্গলের একটা বড় প্লেয়ারকে সই করালো। বড় প্লেয়ার বলতে এটুকুই বলবো যে আন্ডার 17 যে এশিয়া কাপ খেললো ভারত, আন্ডার 17 টিমের কিন্তু ক্যাপ্টেন গুইতে অর্থাৎ বানলাল পেকা গুইতে, তাকে কিন্তু সাইন করিয়ে নেওয়া হলো কলকাতা ফুটবল লিগের জন্য এবং আশা করা যাচ্ছে আজকের ম্যাচেই কিন্তু তার ইস্ট বেঙ্গলের জার্সিতে অভিষেক হতে চলেছে। তো সেই দিকে তো আমরা লক্ষ্য করেই আছি, এই ইয়াংস্টারটা যাকে কিন্তু ভবিষ্যতে একজন তারকা বলা হচ্ছে, সে কি রকম পারফর্ম করে ইস্ট বেঙ্গলের হয়ে। আর যদি এই গ্রুপে একদম শেষ দল দেখেন, সেইটাই কিন্তু ইস্টার্ন রেলওয়ে। এখন অবধি তারা মাত্র 4টে ম্যাচ খেলে 1টা পয়েন্ট সংগ্রহ করেছে, সেহেতু কিন্তু তত বেশি কঠিন হতে যাচ্ছে না ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে ম্যাচটি। তার সঙ্গে সঙ্গে ইস্ট বেঙ্গল আগের ম্যাচে তো লাল কার্ড একটা দেখিয়েছে এবং খুব 10 জনে খেলেও অত ভালো সেকেন্ড হাফ খেলার পরে শেষ মিনিটে কিন্তু ভুল বোঝাবুঝিতে একটা ডিফেন্সের গোল খেয়ে যায়, তাতেই কিন্তু ম্যাচটা ড্র করে। আশা করি সেই ভুল শুধরে এই ম্যাচে তারা কিন্তু একদম ঠিকঠাকভাবে নামবে এবং বিনো জর্জ তার নিজের নামটার প্রতি কিন্তু সুবিচার দেখাতে এখনো অবধি ব্যর্থ বলতে পারি। তিনি কিন্তু নিজের সুবিচার বা নিজের নামের সুবিচার কিন্তু দেখানোর জন্য তৎপর হয়ে আছে। আশা করি ইস্ট বেঙ্গলের ফুল টিম মিডফিল্ড থেকে শুরু করে ফরওয়ার্ড লাইন এমনকি ডিফেন্স, যেটা নিয়ে কিন্তু খুব মানে ভোগাচ্ছে বলা যায়, তাতে কিন্তু দেখা যাক কি হয়। তো যাই হোক না কেন, আপনারা প্রত্যেকে ওয়েট করে আছেন জানি, দুপুর 3টে থেকে এই 3টে ম্যাচ দেখতে পারবেন। প্রত্যেক দিনের মতো একই কথা বলছি, ইন স্পোর্টস চ্যানেলে যারা এখনো রেজিস্টার করেননি রেজিস্টার করতে পারেন 199 টাকা করে দিয়ে। যাই হোক, এটা কিন্তু শেষবার বললাম, এর পরের বার থেকে কিন্তু আর কোনো এই কলকাতা সংক্রান্ত বা কলকাতা ফুটবল সংক্রান্ত ভিডিওয় আমি ইন স্পোর্টসের কথা কিন্তু আর বলবো না, কারণ আমার ভিডিও যতজন দেখেন আপনারা বন্ধুরা প্রত্যেকে জেনে গেছেন। তো যাই হোক, এই খেলার প্রেডিকশন কি, অর্থাৎ ইস্ট বেঙ্গল কি ম্যাচ জিততে পারে, জিতলেও ক গোলে জিততে পারে, সেটা প্লিজ আপনারা দর্শকরা কিন্তু আমাদের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাবেন। আর যদি আমার মত জানতে চান, আমি বলবো আজকে ইস্ট বেঙ্গলের পক্ষে কিন্তু 2-0 হওয়ার অনেকটা চান্স আছে। এরপর দেখা যাক কি হয় না হয়। এখনকার জন্য ভিডিও আমরা এখানে শেষ করছি। এর পরের ভিডিওতে কিন্তু গতকালকে মোহনবাগান সুপার জায়ান্টের খেলা, যে খেলা তারা কিন্তু ড্র করলে, সেই খেলার রিভিউ নিয়ে চলে আসবো। সেই খেলা কেমন হয়েছে তাই নিয়ে ডিটেলসে কিন্তু আলোচনা করবো, স্ট্যাটিস্টিক্স সহ। তো যাই হোক, এখনকার জন্য আমরা ভিডিও এখানে শেষ করলাম। টাটা।